পড়ালো সব পড়ালো সব রস পড়ে গেল নাকি? সাত সাত আটটা থাকে ছাড়া দেখিনি ছোট না আরো সাইড লাও যাও ওই ঘন্টার বাদে যারা কামড়াছে তারা ভয় করে ওরাই মাটি খুঁড়ে করে বড় করে দিল না কাকা ধরে খুঁড়ে তাহলে আপনি এই খুলতে আমার জান্নাতে ছিল কেন করে হলো 2 কেজি পেয়ে গেল ওটা খাও খাকি খাল করে করে যে জান্নাত গোড়াই দিয়ে দিয়ে চলে গেল বা ছাগলটা নিয়ে গেল এটা হচ্ছে প্রকৃত মতো কিনে থাকবে না চা কাজে বলে লাগবে 7-8টা চাক থাকে বুঝতে পারছি আছে